বিসমিল্লাহির রহমানির রহিম। বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশনের বিল্ডিং এর স্ট্রাকচারাল অ্যানালাইসিস এবং ডিজাইন সিরিজ টিউটোরিয়ালের 14তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন তারা নিশ্চয়ই জানেন এটা একটা সিরিজ টিউটোরিয়াল। তো এখানে মূলত আপনারা কেউ যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা ভিডিওর কিছুই বুঝবেন না। কেউ যদি ভিডিওটা প্রথম দেখেন তাহলে অবশ্যই আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন, এরপর বাকিগুলো ভিডিওগুলো দেখবেন। তাহলে আজকে আমি দেখাবো হলো রুফ লাইভ লোড কীভাবে অ্যাসাইন করবেন সেটা। তো রুফ লাইভ লোডের জন্য আমাদের বিএনবিসিতে প্রভিশন আছে। আমরা বিএনবিসিতে চলে যাই, এই যে বিএনবিসি, এই যে মিনিমাম রুফ লাইভ লোড আমাদের। তো এখানে আমাদের বলছে ফ্ল্যাট রুফ, মানে যেখানে কোনো স্লোপ থাকবে না, স্লোপ জিরো। ফ্ল্যাট রুফের জন্য আমাদের 1.5 কিলোমিটার পার মিটার স্কোয়ার। তো আমরা যদি এটাকে পিএসএফ এ কনভার্ট করি তাহলে আমাদের 32-এর মতো আসে। তো আমাদের যে আমি এখানে লিখছি যে 1 কিলোমিটার পার মিটার স্কোয়ার সমস্যা হলো 20.88। তো আমি যদি এই যে ক্যালকুলেটর হিসাব করি তাহলে 1.5 ইন্টু 20.88, তাহলে আমাদের আসতেছে হলো 31.32। তো আপনি এখানে 32 দিয়ে দিতে পারেন, আমি এক্সাক্ট 32 দিব এখানে। তাহলে আমি যে এটা আমাদের রুফে আছে, আমরা এখন রুফের সবগুলা ফ্লোর আমি সিলেক্ট করবো করে আমি এখানে 32 দিয়ে দেবো লোড, রুফ লাইভ লোড আর কি যেটা। তো আমি এই যে সবগুলা সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর আমরা এখানে চলে যাবো হলো অ্যাসাইন থেকে আমরা চলে যাবো হলো শেল লোড ইউনিফর্মে চলে যাবো। আমরা ইউনিফর্ম থেকে আমরা এখানে দিয়ে দেবো হলো লাইভে গিয়ে আমরা এখানে দিয়ে দেবো হলো 32 পিএসএফ 32 দিয়ে অ্যাপ্লাই দিয়ে, আর এখানে অবশ্যই 1:2 রাখবেন আপনারা, অ্যাপ্লাই দিয়ে ওকে দিবেন, অ্যাপ্লাই ওকে। তাহলে রুফ লাইভ লোড আমাদের অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমরা যেটা করবো সেটা হলো আমাদের মেশিন রুমের লোড। আমাদের যে লিফট থাকবে, লিফটের মেশিনের যে মেশিন রুমের লোড সেটা আমরা দিব। তো এখানে আপনি লিখছি 30 পিএসএফ, আপনারা 30-এও দিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো আপনারা 32 দিবেন, যেহেতু আমাদের বিএনবিসি কোড প্রভিশন 32। এরপর আমাদের মেশিন রুমের জন্য আমি 250 পিএসএফ লোডটা নিব আর কি, মেশিন রুমের লোড হিসেবে। আমি লিফটের যে এখানে আমি মেশিন রুম, এখানে আমি 250 পিএসএফ দিয়ে দিব। তো আমি যে অ্যাপ্লাই অ্যাসাইনে যাব, শেল লোডে যাব, ইউনিফর্মে গিয়ে আমি যেখানে লাইভ না, এটা আমাদের ডেড লোড, আমি 250 দিয়ে দিব এখানে, 250 পিএসএফ 250 দিয়ে অ্যাপ্লাই দিয়ে ক্লোজ। ওকে, তাহলে আমাদের রুফ লাইভ লোড এবং মেশিন রুমের লোডটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমরা গ্রাউন্ড ফ্লোর চলে যাবো। গ্রাউন্ড ফ্লোরে গিয়ে আমরা আমাদের গ্রাউন্ড ফ্লোরটা হবে হলো পার্কিং এরিয়া, হ্যাঁ মানে গ্যারেজ আর কি, পার্কিং এরিয়া। তো সেখানে আমাদের জাস্ট পেরি যে বিমগুলো থাকবে সেগুলোতে আমরা লোড দিব আর কি, পার্টিশন ওয়ালে লোড দিব, বাকিগুলো আমরা দিব না। তো আমরা এই যে জাস্ট পেরি আমাদের যে বিমগুলো থাকবে সেগুলো আমরা সিলেক্ট করবো, করে আমরা এখানে লোড দিয়ে দিব, লোড অন স্ল্যাব এটা, আর পার্টিশন ওয়াল লোড অন বিম, এই যে বিম। তো আমরা এটাই ধরি 425 পিএলএফ আমি দিয়ে দিব এখানে, এখন 425 পিএলএফ। তো আমি এইখানে আপনারা নিশ্চয়ই দেখছেন আগের ভিডিওগুলোতে এটা 425 কীভাবে আসছে। তো আমি সেই কারণে আর বলতেছি না, এটা ব্যাখ্যা করতেছি না। আর যদি আপনি না বুঝেন তাহলে প্রিভিয়াস একটা ভিডিও দেখে আসবেন, তাহলে বুঝতে যাবেন আশা করি। তাহলে আমি যে পেরিফেরি যে ইয়েগুলো বিমগুলো থাকবে সেগুলোতে আমি 425 পিএলএফ অ্যাসাইন করে দিব। আমি যে যাবো হলো ফ্রেম লোড ডিস্ট্রিবিউটেড, এখান থেকে আমি পিডাব্লিউ নিব, পিডাব্লিউ এটা পার্টিশনাল লোড, তাহলে এখানে দিব আমি হলো 425 পিএলএফ, কিন্তু এখানে আছে হলো কেএলএফ, তাহলে আমরা এটাকে দিব হলো 0.425 দিয়ে অ্যাপ্লাই দিব আমরা, অ্যাপ্লাই ওকে। তো এই যে দেখেন আপনারা আমাদের লোড কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। তাহলে আমাদের মোটামুটি ডেড লোড এবং লাইভ লোড সবগুলো অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমাদের এখন বাকি আছে হলো আমাদের ল্যাটারাল লোড। তো আমি এখন ল্যাটারাল লোড অ্যাপ্লাই করে দেখাবো, ওয়াইন লোড এবং আর্থকোয়াক লোড আমি অ্যাপ্লাই করে দেখাবো। সুপ্রিয় দর্শক, তাহলে আমি এখন আর্থকোয়াক লোডটা ডিফাইন করে দেখাবো, অ্যাসাইন করে দেখাবো আর কি। ডিফাইন তো আমরা আগে করছিলাম। তার মধ্যে যাবো ডিফাইনে গিয়ে আমরা এখানে যে লোড প্যাটার্নে যাব, লোড প্যাটার্নে গিয়ে আমরা প্রথমে ইকিউ এক্স মানে আর্থকোয়াক এক্স ডিরেকশন থেকে যে আর্থকোয়াকটা আসবে সেটার জন্য আমরা প্রথমে অ্যাসাইন করবো। তাহলে আমরা মডিফাই লেটার লোড, এখানে গিয়ে যে আমাদের এক্স ডিরেকশন থেকে আমরা এগুলো অফ করে দিই, সিন্ট্রিসিটি নাই আমাদের এখানে, কোনো ওয়াই ডিরেকশন তো থাকবেই না। তাহলে আমরা এই যে এগুলো অফ করে দিলাম সব কিছু। আর আমাদের যে সর্বপ্রথম যে অপশনটা সেটা হলো টাইম পিরিয়ড। তো আমাদের আর্থকোয়াকের টাইম পিরিয়ড কত হবে সেটা কিন্তু আমাদের এর মধ্যে দেওয়া আছে। আমরা ব্যবহার করি ইউবিসি 94 এর মধ্যে দেওয়া আছে সরাসরি, অথবা বিএনবিসি কোডও সরাসরি দেওয়া আছে। তো আমি দুইটাই দেখাবো এখন আপনাদেরকে রেফারেন্স হিসেবে। তাহলে আমি চলে যাবো প্রথমে ইউবিসি 94 আমি চলে যাবো, এই যে ইউবিসি 94, যে এটা হলো আমার ইউবিসি 94 আর কি। তো এই ইউবিসি 94 এর মধ্যে আমরা দেখবো আমাদের এখানে সরাসরি তারা বলে দিচ্ছে যে এর মান কত, আমাদের টাইম পিরিয়ড আর্থকোয়াকের সময় টাইম পিরিয়ডের মান কত হবে সেটা। তো যে এটা হলো আমাদের ইউবিসি ইউনিফর্ম বিল্ডিং কোড 94 ভলিউম 2 স্ট্রাকচারাল ডিজাইন পার্ট প্রভিশন আর কি। তো যে এখানে তারা বলতেছে স্ট্রাকচারাল পিরিয়ড বা টাইম পিরিয়ড একই কথা আর কি। দ্য ভ্যালু অফ দ্য অফ টি শেল বি ডিটারমাইন্ড ফ্রম দ্য ওয়ান অফ দ্য ফলোইং মেথড। এই দুইটা মেথডে আছে আর কি, মূলত মেথড এ এবং মেথড বি। তো এই দুইটা মেথডের মধ্যে আমাদের তারা টাইম পিরিয়ডের জন্য আমাদের টি এর মান কত হবে সেটা বলে দিচ্ছে। যে আমরা যদি টেপসে চলে যে টাইম পিরিয়ড বের করার জন্য মেথড এর সাহায্যে আমাদের সিটি এর মান
সিটি এর মান কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটা ফিট একক কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট। ফিট একক আমাদের মানটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা চলে যাবো ইউবিসি 94 ইউবিসি 94 গেলে আমাদের এখানে তারা বলছে যে সিটি ফর স্টিল মোমেন্ট রেজিস্টিং ফ্রেম। আমাদেরটা কিন্তু স্টিল মোমেন্ট রেজিস্টিং ফ্রেম না, আমাদেরটা হলো রেইনফোর্স কনক্রিট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম আর কি। তাহলে সেটার জন্য আমাদের সিটি এর মান হলো 0.030। এই যে এটা কিন্তু আমাদের ফিট এককে, আর এটা আমাদের মিটার এককে। আমাদের বিএনবিসিতে কিন্তু মিটার এককে আছে, বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এটা ভুল করলে হবে না। এই যে আমরা যদি বিএনবিসিতে চলে যাই, বিএনবিসিতে যদি আমি চলে যাই, তাহলে আমরা দেখবো যে বিএনবিসিতে এটা দেওয়া আসলো এককে, মিটার এককে 0.073 আছে। তো আপনারা এটা অবশ্যই ফিট এককে বসাবেন। এই যে এখানে বিএনবিসি, এটা হলো আমাদের বিএনবিসি কোড প্রভিশন। তো বিএনবিসি তারা বলেছে যে 0.073, এটা হলো আমাদের মিটার এককে, তাহলে আমরা দিব হলো ফিট এককে, আমাদের ইউবিসিটাই আমরা দিব যে 0.030। তাহলে আমরা আমাদের যেহেতু বিল্ডিংটা ফিট এককে হয়েছে, আমরা ফিট এককেটা দিব 0.030, আমরা এটাকে জাস্ট 0 বানিয়ে দিব। ওকে, তাহলে আর এখানে মেথড এটা আপনারা দিবেন, কারণ হলো এই যে আমাদের ইউবিসি 94 তারা বলেছে মেথড এ এর জন্য আমাদের সিটি এর মান হলো 0.030, এটা হলো রেইনফোর্স কনক্রিট স্ট্রাকচারের জন্য আর কি। তাহলে ওকে আমরা এটা দিয়ে দিলাম। এরপর আমাদের এখানে আছে হলো নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট RW। তো নিউমেরিক্যাল কোএফিসিয়েন্টটা আমরা এখানে ইয়ে থেকে দিয়ে দিব, বিএনবিসি বা ইউবিসি 94 দুইটা যে কোনো একটা থেকে আমরা দিতে পারি। তো আমি যদি ইয়েতে চলে যাই, প্রথমে আমি যদি বিএনবিসিতে চলে যাই, তাহলে দেখবো যে এই যে আমাদের এখানে একটা টেবিল আছে, টেবিলের মধ্যে যে রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টর বলা হয় এটাকে, রেসপন্স মডিফিকেশন কোএফিসিয়েন্ট বা রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টর দুইটাই বলা হয় এটাকে। বিল্ডিং, এক একটা বিল্ডিং এর জন্য মানে মানটা এক এক রকম হবে আর কি। যেমন আমাদের যে বিয়ারিং ওয়াল সিস্টেম, আমাদের বিল্ডিংটা আমরা জানি লোড বেয়ারিং আমাদের ওয়াল আছে, সেই লোড বেয়ারিং ওয়ালের স্ট্রাকচার যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের সিটি এর মানটা আর এর মানটা একরকম হবে, রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টর বা আমাদের এখানে যে ETABS দ্বারা বলছে যে নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট। তো এটার মানে আমাদের এক এক বিল্ডিং এর জন্য এক একটা, হয়তো বিয়ারিং ওয়াল সিস্টেমের জন্য একরকম, এরপরে বিয়ারিং ফ্রেম সিস্টেমের জন্য আরেক রকম, এরপরে মোমেন্ট রেজিস্টিং ফ্রেমের জন্য এক রকম। তো সবগুলো মান আলাদা। আচ্ছা, তাহলে আমাদের বিল্ডিং হলো মোমেন্ট রেজিস্টিং ফ্রেম, তো আমাদের এখানে মোমেন্ট রেজিস্টিং ফ্রেমটা আসলে তিন প্রকার। একটা হলো আমাদের স্পেশাল মোমেন্ট রেজিস্টিং ফ্রেম, একটা হলো অর্ডিনারি মোমেন্ট রেজিস্টিং ফ্রেম, আর একটা হলো ইন্টারমিডিয়েট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম। তো আসলে এটা কি ডিফাইন করে, মানে এটা আমাদের আসলে কি, এই যে SMRF IMRF OMRF এটা আসলে কি বোঝায়? এটা আসলে বুঝাই হলো আপনার বিল্ডিং এর ডিটেলিংটা কেমন হবে সেটা। আপনার যদি মনে করেন আপনার যে জায়গায় বিল্ডিংটা আপনি ইমপ্লিমেন্ট করবেন, সেখানে আপনার একদম সম্পূর্ণ কোড অনুযায়ী A to Z আপনি ডিটেলিংটা করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি স্পেশাল মোমেন্ট রেজিস্টিং ফ্রেমটা ইউজ করবেন। আর আপনি যদি মনে করেন না মিডিয়াম লেভেলের ডিটেলিং হবে, তাহলে সেক্ষেত্রে আপনি IMRF ইউজ করবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি কাদের অবস্থা খুবই বাজে, আমি কোনো রকমের ডিটেলিং করবো, তাহলে সেক্ষেত্রে মানে কোড টোড মানবো না, আমি নিজের ইচ্ছে মতো করে দিলাম, তাহলে সেক্ষেত্রে আপনারা OMRF করতে পারেন। তো আমি করবো হলো ইন্টারমিডিয়েট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম। তো এটা হলো আমাদের, এটার জন্য আমাদের আর এর মান মানে আমাদের যেটা আর কি রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টর আর কি, সেটার মান হলো বা কোএফিসিয়েন্ট, সেটার মান হলো আমাদের 8। যে আমাদের এটার আরেকটা নাম রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টর এবং নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট একই কথা। তো আমরা এখানে 8 দিয়ে দিব, এটাকে এখানে 8। ওকে, তাহলে এটা আমরা এখানে 8 দিয়ে দিলাম। তাহলে আমাদের সেম এই জিনিসটা কিন্তু আবার আমাদের ইয়েতে ইউবিসি 94 কোডের মধ্যে আছে। আমাদের কিন্তু এটা ইউবিসি 94 থাকবে মাস্ট, কারণ আমাদের এটা আসলে অ্যাকচুয়ালি ইউবিসি 94 এর আমাদের ফরম্যাটটাই আর কি। আমাদের বিএনবিসি কোডটা ইউবিসি 94 থেকে সম্পূর্ণ কপি করছে আর কি, আর্কওয়ার্কের এবং ওয়াইন্ড লোডটা। তো আমি এখন আপনাদেরকে সেটা প্রমাণ দেখাবো যে বিএনবিসি আমাদের ইউবিসি 94 থেকে কপি করছে। তো আমি দেখাই যে আমি এখন ইউবিসি 94 চলে যাবো। এই যে দেখেন স্ট্রাকচারাল সিস্টেম আমাদের এখানে, এই যে বিল্ডিং ফ্রেম সিস্টেম মোমেন্ট রেজিস্টিং ফ্রেম, এই যে একদম হুবহু কপি করে ফেলছে তারা এখানে। এই যে আমাদের কনক্রিট ইন্টারমিডিয়েট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম IMRF, এই যে 8 IMRF এর জন্য আমাদের রেসপন্স মডিফিকেশন ফ্যাক্টরের মান হলো 8। এই যে RW, হ্যাঁ এই যে RW। তো এখানে যে ETABS এর মধ্যে তারা RW দিয়ে প্রকাশ করছে এটাকে 8। তাহলে এই যে এটা থেকে বোঝা যায় একদম এই টেবিলটা আর একদম বিএনবিসি টেবিলটা হুবহু সেম। এই যে এটা হলো বিএনবিসি টেবিল আর এটা হলো আমাদের ইউবিসি টেবিল, হুবহু সেম। মানে এটা কপি করছে আর কি আমাদের বিএনবিসিটা ইউবিসি 94 থেকে। সেই জন্য আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম যে আমাদের ইউবিসি 94টা লাগবে। তো তাহলে আমাদের আর এর মান বসাই দিলাম আমরা নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট। এরপর আমরা বসাবো হলো সিসমিক জোন ফ্যাক্টর জেড। এখন আপনি যে অঞ্চলে বিল্ডিংটা করবেন সেই অঞ্চলে কোন সিসমিক জোনে পড়ছে সেটা আমাদেরকে দেখতে হবে। তো সেটা দেখার জন্য আমরা বিএনবিসি চলে যাবো আবার। বিএনবিসিতে আমরা এই যে বিএনবিসি চলে আসলাম আমি। এখন আপনার আমাদের সিসমিক জোনের জন্য আমাদের ইয়ে আছে, ম্যাপ আছে, মানচিত্র আছে। মানচিত্র থেকে আমরা দেখবো আমাদের বিল্ডিংটা কোন জোনের মধ্যে পড়ছে। তো আমি যে এটা সিসমিক জোন ফ্যাক্টর আর কি, সিসমিক জোন আমাদের ফ্যাক্টর যেটা, সেটা আমরা এখন বসাবো। তাহলে এখানে আমাদের সিসমিক জোন হলো 3টা সিসমিক জোন আছে। তো আপনি এটা হলো বিএনবিসি 2006 অনুযায়ী আর কি, 2020 আমাদের 5টা জোনে সম্ভবত ভাগ হয়ে গেছে এখন। তাহলে আমরা এখন আপনি যে অঞ্চলে বিল্ডিংটা করবেন সেটা কোন জোনের মধ্যে পড়ছে আপনি সেটা লক্ষ্য করবেন। তো আমি আমাদের বিল্ডিংটা হবে ফরিদপুরে, যে আমাদের ফরিদপুর এখানে দেখা যাচ্ছে, ফরিদপুর হলো জোন 1 এর মধ্যে পড়ছে 0.075 এটার মান। তো আমরা এখানে বসে দিব 0.075 এই যে এটা, তো জোন 1 এর জন্য। ওকে, এরপর হলো সাইট কোএফিসিয়েন্ট। সাইট কোএফিসিয়েন্টটা হলো আমাদের
সয়েলের সাথে আমাদের কানেক্টেড আর কি, সয়েলের ক্যারেক্টারিস্টিকটা কেমন হবে সেটা। তো আমরা এটার জন্য বিএনবিসিতে চলে যাব। বিএনবিসিতে আমরা গেলে সাইট কোএফিসিয়েন্টগুলো পেয়ে যাবো আমরা এখানে। তো আমরা এই যে সাইট কোএফিসিয়েন্টগুলো আমরা একটু পরে এইগুলা, তাহলে সাইট ক্যারেক্টারিস্টিক মানে সয়েলের ক্যারেক্টারিস্টিক কেমন সেটা। তো আমরা এখানে আমাদের 4 রকম ক্যারেক্টারিস্টিক থাকে আর কি, S1 S2 S3 S4 থাকে। এগুলোর জন্য এস এর মান কোএফিসিয়েন্টের মান ভিন্ন আর কি। টাইপ হলো 4 প্রকার, 4টা টাইপ আছে আর কি, আর হলো কোএফিসিয়েন্টের মানও 4টাই আছে। তো তাহলে আমরা আমাদের যে জায়গায় বিল্ডিংটা করব সেখানকার মাটিটা সয়েলটা কেমন সেটার উপর ডিপেন্ড করে আমাদের এই মানগুলো বের হবে আর কি। তো এখানে আমাদের প্রথমে আছে হলো রক লাইক ম্যাটেরিয়ালস ক্যারেক্টারাইজ বাই শেয়ার ওয়েভ ভেলোসিটি। আমাদের যেখানে মাটিগুলো খুবই মানে শক্ত আর কি, মানে পাথরের মতো আর কি, রক লাইক ম্যাটেরিয়াল। আর শেয়ার ওয়েভ ভেলোসিটি মান হবে হলো আমাদের 762 মিটার পার সেকেন্ড। তাহলে এটা আমরা এখানে বসাই মানে এর সাথে আমাদের ওই কন্ডিশনের সাথে আমাদের যে সাইটটা আছে সেটা মিলে না আর কি। আমাদের বিল্ডিংটা যেখানে করবো সেখানে মাটি এরকম না। এরপর আসলে স্টিপ অর ডেন্স সয়েল কন্ডিশন হয়, আর সয়েল ডেপথ ইজ লেস দেন 61 মিটার, মানে 61 মিটার পরে 61 মিটার কমের মধ্যে আমাদের স্টিপ এবং ডেন্স সয়েলটা পাওয়া যাবে। এরপর হলো আমাদের সেকেন্ডে আসলে এই সয়েল প্রোফাইল উইথ ডেন্স অর স্টিপ সয়েল কন্ডিশন হয়, আর দ্য সয়েল ডেপথ ইজ এক্সেস 68 মিটার 61 মিটার। তাহলে এখানে আমাদের বলছে যে ডেন্স অথবা আমাদের স্টিপ সয়েল যেটা থাকবে সেটা হলো আমাদের 61 মিটারের পরে আর কি থাকবে এক্সেসড আর কি। এরপর আমাদের S3 যেটা আছে সেটা হলো সয়েল প্রোফাইল 21 মিটার অর মোর ইন ডেপথ অ্যান্ড কন্টেনিং মোর দেন 6 মিটার অফ সফট মিডিয়াম স্টিপ ক্লে বাট নট মোর দেন 12 মিটার অফ সফট ক্লে। এখানে বলা হয়েছে আমাদের যে 21 মিটারের আমরা একটা সয়েল প্রোফাইল নিব যেখানে আমাদের 6 মিটারের মধ্যে আমাদের সফট থেকে মিডিয়াম স্টিপ ক্লে থাকবে, বা সফট টু মিডিয়াম থাকবে আর কি স্টিপ ক্লে, বাট নট মোর দ্যান 12 মিটার অফ সফট ক্লে, মানে 12 মিটার পরে আমাদের কিন্তু আর কোনো সফট ক্লে থাকবে না, আমরা শক্ত মাটি পাবো। তাহলে এই আমাদের এই কন্ডিশনটা আমাদের কিন্তু সয়েলের প্রোফাইলটা এটার সাথে মিলে যাচ্ছে, আমাদের যে সাইট আর কি, সাইটটা এটা এই প্রোফাইলের সাথে মিলে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটার মান হচ্ছে হলো আমাদের 1.5, এর মান হলো আমাদের 1.5 হচ্ছে এখানে। তো আমরা এখানে এস এর মান 1.5 দিয়ে দিব। আরেকটা কন্ডিশন আছে সেটা হলো আমাদের সেখানে আমাদের শেয়ার ওয়েভ ভেলোসিটির সাথে রিলেটেড আর কি। শেয়ার ওয়েভ ভেলোসিটির মান 152 মিটার পার সেকেন্ড হলে আমাদের সেটা হবে আর কি 2 হবে। তো আমাদের এখানে আমাদের সয়েল প্রোফাইলটা হলো আমাদের বিল্ডিংটা যে জায়গা হবে সেখানকার মাটি এটার সাথে মিলে যাচ্ছে S3 এর সাথে। তো S3 এর জন্য আমাদের 1.5 এর মান হবে। আমরা এখানে যে 1.5 সাইড কোএফিসিয়েন্ট এস এর মান 1.5 দিয়ে দিব এখান থেকে, ওকে। আর ইম্পর্টেন্স ফ্যাক্টর মানে হলো আমাদের বিল্ডিংটা কি উদ্দেশ্যে ব্যবহৃত হবে, মানে বিল্ডিং এর ইম্পর্টেন্স গুরুত্ব কতখানি সেটা। তো সেটার জন্য আমাদের এখানে আছে, আবার আমাদের টেবিল আছে। তো আমরা টেবিল থেকে দেখবো এই ইম্পর্টেন্স ফ্যাক্টর। এই যে আমি যদি চলে যাই টেবিলে, বিএনবিসিতে আছে আর কি আমাদের হুবু। তো আমরা বিএনবিসিতে চলে যাব ইম্পর্টেন্স ক্যাটাগরিতে, এই যে এখানে। তাহলে এই যে স্ট্রাকচারাল ইম্পর্টেন্স ক্যাটাগরি, তো আমাদের ইম্পর্টেন্স ক্যাটাগরি কোনটার মধ্যে পড়বে সেটা আমরা এখন এখানে দেখাবো। তাহলে আমাদের ইম্পর্টেন্স ক্যাটাগরি হলো 1, প্রথমে এসেনশিয়াল ফ্যাসিলিটিস। তো আপনারা এগুলো সব পড়বেন, আমি এখন ভিডিও লেন্থ বড় হয়ে যাবে, আমি এখানে পড়তেছি না। তাহলে আমি জাস্ট বলে দিচ্ছি এসেনশিয়াল ফ্যাসিলিটিস এর মধ্যে আমাদের বিল্ডিংটা এই ক্যাটাগরির মধ্যে পড়ে না। এরপর হলো আমাদের এই যে এই ক্যাটাগরি আছে, এটা হলো আমাদের হ্যাজার্ডিয়াস ফ্যাসিলিটিস, তো এটার মধ্যে আমাদের বিল্ডিং পড়ে না। এরপর আছে হলো 3 নাম্বার আছে স্পেশাল অকুপেন্সি অফ স্ট্রাকচার, এটার মধ্যে আমাদের বিল্ডিং পড়ে না আর কি, এই ক্যাটাগরির মধ্যে পড়ে না। আর 4 নাম্বারে আমাদের আসলে স্ট্যান্ডার্ড অকুপেন্সি অফ স্ট্রাকচার, অল স্ট্রাকচার হ্যাভিং অকুপেন্সিজ অর ফাংশন নট লিস্টেড অ্যাবভ, মানে এই লিস্টের মধ্যে যেগুলো নাই সেগুলো এই ক্যাটাগরির মধ্যে পড়ে। আমাদের বিল্ডিংটা মূলত হলো স্ট্যান্ডার্ড অকুপেন্সির মধ্যেই পড়ে, স্ট্যান্ডার্ড অকুপেন্সি অফ স্ট্রাকচার। তাহলে স্ট্যান্ডার্ড অকুপেন্সি অফ স্ট্রাকচারের জন্য আমাদের এই যে আই এর মান কত হবে সেটা আমরা দেখব। তো আমরা চলে যাবো আবার স্ট্যান্ডার্ড অকুপেন্সি অফ স্ট্রাকচারের জন্য আমাদের আই এর মান কত হবে সেটা আমরা দেখবো এখন। তো আমি একটু জুম আউট করি এটাকে, তো আমি একটু উপরে চলে গেলে দেখতে পাবো আমাদের টেবিলটা আছে যে। তাহলে এখানে আমাদের বলা আছে যে আই এর মান হলো আমাদের যদি স্ট্যান্ডার্ড অকুপেন্সি অফ স্ট্রাকচার হয় তাহলে আই এর মান হবে 1। তো আমরা এখানে 1 দিয়ে দিব, এখানে এই যে এখানে আমরা 1 দিয়ে দিব, ওকে। আর আমাদের স্টুডি রেঞ্জ কত হবে সেটা আমাদের এখানে দিতে হবে। তো স্টুডি রেঞ্জ আমাদের যখন ভূমিকম্প হবে তখন কিন্তু আমাদের বেস থেকে একদম বেস থেকে ওভারহেড ওয়াটার রিজার্ভ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ভূমিকম্পে এফেক্ট করবে আর কি, আঘাত হানবে। তো সেজন্য আমরা এখানে এটা আছে ডিফল্ট যেটা আছে সেটা রাখবো, ওকে। তাহলে আমাদের এক্স ডিরেকশনে হয়ে গেল, এবার আমরা ওয়াই ডিরেকশনে দিব। তাহলে আমরা যে ইকিউ ওয়াই দিয়ে আমরা মডিফাই ল্যাটারাল লোডে যাবো। এবার আমরা এই যে এক্স ডিরেকশনে সবগুলো অফ করে দিব, অফ করে দিয়ে আমরা শুধু ওয়াই ডিরেকশন রাখবো, রেখে এখানে মেথডে 0.030 আমাদের সবগুলো মান সেমই থাকবে 0.030। আর হলো এখানে আমাদের নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট হলো 8, এটা দিব আমরা 8। এরপর আমরা এখানে সিসমিক জোন ফ্যাক্টর জেড এর মান আমাদের 0.075 আসছিল, আমরা একটু দেখছি। আর আমাদের সাইড কোএফিসিয়েন্ট ছিল 1.5, আর হলো আমাদের ইম্পর্টেন্স ফ্যাক্টর 1, ঠিক আছে। আর এটা হলো ওভারহেড ওয়াটার রিজার্ভ বেস, ওকে। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আর্থওয়ার্ক লোড ডেফিনেশন এবং অ্যাসাইন আপনারা বুঝতে পারছেন, এবং লাইভ লোড আমরা রুফে যে লাইভ লোড অ্যাপ্লাই করছিলাম, লাইভ লোড এবং
আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমরা পেরিফেরি লোডগুলো অ্যাপ্লাই করছিলাম, আশা করি বুঝতে পারছেন। তো আমি নেক্সট ভিডিওতে ওয়াইন লোড অ্যানালাইসিস করে দেখাবো, ওয়াইন লোড ডিফাইন এবং অ্যাসাইন করে দেখাবো আর কি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।